প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। গত একটি ভিডিওতে আপনাদের জন্য টিপি লিঙ্ক রাউটারের একটি রিভিউ নিয়ে এসেছিলাম। আজকে আবারও চলে আসলাম সেই দোকানটিতে, বন্ধুর দোকানে। আজকে আপনাদের জন্য চমৎকার একটি স্মার্ট ওয়াচের রিভিউ আপনাদের দিব। আপনারা দেখবেন যে এই রিভিউটা আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন এখন আমরা, আমার মুখে নয়, যিনি এই যে দোকানটা, তার মুখ থেকে আপনারা চমৎকার সেই রিভিউটি শুনবেন এবং সেই চমৎকার প্রোডাক্টটি দেখবেন। তো চলুন শুরু করা যাক। রায় কম্পিউটার প্রোভাইডার। আজকে আমরা একটা নতুন স্মার্ট ওয়াচ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে awei h10 ওয়াচটি খুবই একটা চমৎকার পণ্য। আপনারা যারা স্মার্ট ওয়াচ ইউজ করছেন তাদের জন্য এই স্মার্ট ওয়াচটা খুবই ভালো লাগবে, কারণ স্মার্ট ওয়াচটা আপনার দামে সাশ্রয় এবং এটার ফিচারগুলো অনেক ভালো। আর সব থেকে এটা একটা চমৎকার লাগছে আমার কাছে, এটার ফিচারের মধ্যে কলিং ফিচার। আপনি ইচ্ছা করলে কল করতে পারবেন এবং এটার ভয়েস অনেক ক্লিয়ার, এটাতে আপনি কথাও বলতে পারবেন। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে স্মার্ট ওয়াচটি আমরা ওপেন করে দেখাই। আর এটার আসলে তিনটা ভেরিয়েন্টের হয়, তিনটা কালার, ব্ল্যাক, সাদা আর হচ্ছে পিঙ্ক কালারের। তবে ব্ল্যাক কালারটাই মানে বেশি চলে। যাই হোক, আজকে ব্ল্যাক কালারের একটা ওয়াচ আনবক্সিং করে দেখাচ্ছি বন্ধুরা। এটার সাথে পাবেন একটা ম্যানুয়াল, ইউজার ম্যানুয়াল। এখানে খুব সুন্দর করে দেওয়া আছে। প্লাস্টিকটা উঠাই ফেলতে হবে। তারপরে পাবেন এটার ভিতরে একটা চার্জার থাকবে, এটা চার্জ দেওয়ার জন্য। এটা আপনি যে কোনো মোবাইল, 5 ভোল্টের মোবাইল অথবা কম্পিউটারের দিয়ে দিতে পারবেন। এবং দেখেন এটার ম্যাগনেটটাও খুব সুন্দর। হ্যাঁ, এটা দেওয়ার সাথে সাথেই এটা লেগে যাবে। এটা লাগিয়ে আপনারা যদি কম্পিউটারের অথবা যে কোনো ডিভাইসের পিছনে এটা লাগিয়ে দেন, চার্জিং শুরু হয়ে যাবে। আমি দেখাই দিচ্ছি। চার্জিং শুরু হয়ে গেছে। জাস্ট এটা প্লাগ অ্যান্ড প্লে, ওই কম্পিউটার অথবা ইয়ের পিছনে লাগাইলেই চার্জিং শুরু হয়ে যাবে। তো চলো এখন এটার ফিচারগুলো নিয়ে একটু কথা বলি। ফোনটা চাপ দিয়ে ধরে রাখতে হবে, 5-7 সেকেন্ডের মধ্যে এই ডিসপ্লেটা চলে আসবে। এটার অনেকগুলা আছে, ফিচার আছে। তো এই স্মার্ট ওয়াচটা ইউজ করতে গেলে আপনাকে ফার্স্টে একটা অ্যাপ নামাইতে হবে মোবাইলের সাথে। দেখিয়ে দিচ্ছি মোবাইলের অ্যাপটা। আমি এটা আগে ডাউনলোড করে রেখেছি। কোফিট, COFIT। এটা আপনি স্ক্যান করে নামাইতে পারেন। এই ম্যানুয়ালের মধ্যে বারকোড আছে, বারকোডটা আপনারা স্ক্যান করে নিতে পারেন, অথবা গুগল প্লে স্টোরে যায় আপনারা এই যে বারকোডটা যদি আপনারা করেন, মোবাইলের মাধ্যমে স্ক্যান করেন, আপনাকে লিঙ্কে নিয়ে যাবে। অথবা আপনি কোফিট যদি প্লে স্টোরে লিখেন, তারপরে আপনি এই অ্যাপটা পেয়ে যাবেন। অ্যাপটা ডাউনলোড করতে হবে, ডাউনলোড করে এইটা এই অ্যাপের মাধ্যমে কানেক্ট করতে হবে। এই যে এই অ্যাপটা আমরা আগে ডাউনলোড করে রেখেছিলাম। তারপরে এই অ্যাপটা এই যে ইয়ের মাধ্যমে কানেক্ট করে নিতে হয়। ব্লুটুথের এটা কানেক্ট করে নিতে হবে। স্মার্ট ওয়াচ, এই যে স্মার্ট ওয়াচ। এখন এই যে ব্লুটুথে এই অপশনটা আসবে স্মার্ট ওয়াচ। স্মার্ট ওয়াচটা ক্লিক করে পেয়ার করে নিতে হয়। এই যে পেয়ার হয়ে গেছে, দেখেন। এখন এই যে আমরা যদি ওয়াচে যাই, ওয়াচে এই একটা ফাংশন আছে ফোন ফাইন্ডারে ক্লিক করে যদি দিই, দেখবেন যে মোবাইলে যে শুরু হয়ে গেছে। তো এই যে মোবাইলে ফিচার বাজতেছে। এখন এখানে আরও বেশ কিছু চমৎকার ফিচার আছে। দেখেন ঘড়িটা আপনি হাতে নিয়ে
আপনার হার্টবিট মাপতে পারবেন, ফিতারি এটার মাধ্যমে হার্টবিট মাপতে পারবেন, আপনার বিট রেট কত। এটা লুকটাও নাইস। প্রেশার মাপতে পারবেন, ব্লাড প্রেশার এই ফিচারের মাধ্যমে খুব সুন্দরভাবে আপনার প্রেশারটা মাপা যায়। এই যে নর্মাল আমার প্রেশার যা আছে তাই, মানে মেশিনে মাপলেও যা, মোবাইল দিয়ে মাপলে আপনি তাই পাবেন। যে টেম্পারেচার মাপা যায়, আমি আর এটা মেপে দেখাচ্ছি না কারণ তাহলে অনেক লেন্দি হয়ে যাবে। এইখানে অন্যান্য ফিচারগুলো চমৎকার, তবে এই ফিচারগুলোর মধ্যে সব থেকে আমার ভালো লাগছে সেটা হচ্ছে আপনি এটাতে কল করতে পারবেন। দেখেন আপনার মোবাইলের সাথে এই যে করতে পারবেন, কল করতে পারবেন, সেভ করা নাম্বার, অথবা আপনার এই থেকে ডায়াল করতে পারবেন। হ্যাঁ, এবং এটার ভয়েস কোয়ালিটিটা খুবই চমৎকার। একবার হ্যাঁ, যেটা বলছিলাম, কলিং ফিচারটা এত নাইস, এটাতে ফোন মানে মনে হবে যে আপনি ফোনে আছেন। মোবাইলটা আপনার এত সুন্দর কথা বলা যায়, এটা দিয়ে যখন ওই যে ডায়াল করবেন কথা পুরো ক্লিয়ার। আপনি এভাবে কথা বলবেন, মোবাইলও শুনবেন, মোবাইল বের করাই লাগবে না। এক কথায় আপনারা যারা মোটরসাইকেল রাইড করেন, এইটা দিয়ে আপনি কথা বলতে থাকবেন, নাম দেখবেন, পুরো মোবাইলের মতো। অ্যান্ড্রয়েড মোবাইল যেরকম সব এখানে আছে। এই জিনিসগুলো ভালো লাগছে। আর এছাড়া আপনারা অ্যাপে গেলে আরও ডিটেলস দেখতে পারবেন, অনেক কিছুই আছে। পুরো জিনিসটা বলতে গেলে অনেক লেন্দি হবে। যাই হোক, আপনারা এই অ্যাপটার সাথে কানেক্ট করলেই এইখানে অনেক অ্যাপ ফিচার আছে, এগুলো দেখতে পারবেন। আপনার ইচ্ছা মতো ওয়ালপেপার চেঞ্জ করতে পারবেন, মানে এক কথায় অসম। আর এটার দাম হচ্ছে, খুচরা মূল্য হচ্ছে 2500 টাকা। আমরা 2500 টাকায় সেল করতেছি, তবে কেউ চাইলে আমাদের কাছ থেকে পাইকারি মূল্য নিতে পারবেন। আমরা হোলসেলও সেল করে থাকি। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে চেরাকালী মেন রোডের সাথে সাত্তার মোল্লার মার্কেট, মোল্লা সুপার মার্কেট। আমাদের দোকানের নাম হচ্ছে রায় কম্পিউটার, দোকানের নাম্বার হচ্ছে 48 নাম্বার দোকান।